এই তুমি খাওয়ার সময় এম এম এইভাবে আওয়াজ করো কেন? আমি আওয়াজ করি, তুমি আবার এইরকম আওয়াজ করতে যেও না, তাহলে কিন্তু লোকে অন্য কিছু ভাববে। তুমি কি জানো আমি তোমার জন্য আগুনের উপর দিয়ে হাঁটতে পারি, পাহাড়ের আগুনের উপর দিয়ে লাফ দিতে পারি, এমনকি তোমার জন্য আমি মরেও যেতে পারি। সত্যি বেবি? জি হ্যাঁ আমার লক্ষ্মী সোনাটা। আচ্ছা, এত কিছু লাগবে না, চলো আমরা দুজনে বাহির থেকে ঘুরে আসি। যান, বাহিরে অনেক রোদ, রোদটা একটু কমে নোক তারপরে যাই। যান, আমি এই রেস্টুরেন্টে প্রায় আসি, তুমি আজ নয় অর্ডারটা দাও। আচ্ছা বেবি, ঠিক আছে। প্রায় 2 ঘন্টা পর। ওইটা যা যা বললাম তা নিয়ে আসো। অর্ডারটা আমি দিলেই মনে হয় ভালো হতো। জান, তুমি আমাকে কতটা ভালোবাসো? যতটা তুমি আমাকে ভালোবাসো অতটুকুই। যদি তার মানে তুই এতদিন আমার সাথে টাইম পাস করতেছিস? কেন, আমার একটা নিঃশ্বাসের জন্য একটা ছেলে মারা যেতে পারে, তাহলে তুমি বিরাজ করো না কেন? সাধু বাবা, সাধু বাবা, আমার না বিয়ে হচ্ছে না। তোমার নাম কি মা? আমার নাম তো হাসি। ওটা পাল্টিয়ে নে, তাহলে এমনিতেই সব ঠিক হয়ে যাবে। কেন, আমার নাম পাল্টালে কি হবে? বুঝো না, দুধু খাও। কেউ কি আর হাসির পাত্র হতে চায়?